সময়ের সাথে সাথে পৃথিবীতে মানবসৃষ্ট দূষণ আর দুর্যোগ বাড়তে থাকায় এখন আধুনিকতম নির্মাণ চিন্তার প্রধান দিক থাকে নির্মাণ কাজকে পরিবেশ বান্ধব করা। এই উদ্দেশ্যে বাড়ি নির্মাণ যেন টেকসই হয় সেজন্য নির্মাণে আধুনিক এক চিন্তাধারার নাম সাস্টেইনেবল বিল্ডিং কনস্ট্রাকশন। একটি বাড়ির নির্মাণ কাজ টেকসই হবে কিনা সেটি নিশ্চিত করতে কিছু নির্দিষ্ট ব্যাপারে সিদ্ধান্ত নেওয়াতে দূরদৃষ্টি সম্পন্ন হওয়াটা জরুরি। সবার আগে খেয়াল রাখতে হবে সাইট নির্বাচন নিয়ে। যে জমিতে ভবন নির্মাণ হয় সেটি এর আশেপাশের প্রকৃতি ও মানুষের জীবনে বিভিন্ন প্রভাব ফেলে। বাড়ির বাসিন্দা ও প্রতিবেশীদের জীবনযাত্রা এবং চারপাশের প্রকৃতির ভারসাম্যে যাতে ক্ষতিকর প্রভাব না পড়ে সেভাবেই জায়গা নির্বাচন করতে হবে। জীবাশ্ম জ্বালানির বিপুল মাত্রায় ব্যবহার পরিবেশের ক্ষতির জন্য সবচেয়ে বেশি মাত্রায় দায়ী বলে এর বিকল্প নিয়ে ভাবতে হবে টেকসই নির্মাণে। সৌরশক্তি বা বাতাসকে সর্বোচ্চ পরিমাণে কাজে লাগিয়ে কিভাবে নবায়নযোগ্য শক্তির উপর বেশি নির্ভরশীল হওয়া যায় ভাবতে হবে সেটি নিয়ে। ব্যবহারযোগ্য পানির প্রাপ্যতা ও পানির অপচয় রোধ এই দুটি বিষয়ে দিতে হবে বিশেষ মনোযোগ। কিভাবে দৈনন্দিন কাজে ব্যবহৃত পানিকে পুনরায় ব্যবহার উপযোগী করা যায় সেটি খেয়াল রাখতে হবে নির্মাণের সময়। টেকসই নির্মাণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো নির্মাণ উপকরণ বাছাই, যেখানে উপকরণগুলো কতটুকু পরিবেশ বান্ধব সেটা দেখা জরুরি। বাড়িতে ব্যবহৃত উপকরণ পরিবেশের উপর কী ধরনের প্রভাব ফেলবে সেদিকে খেয়াল রেখেই নিতে হবে সিদ্ধান্ত। প্রাকৃতিক আলো, বাতাস, আর্দ্রতাকে কাজে লাগিয়ে নকশা করা টেকসই নির্মাণের অন্যতম প্রধান বিবেচ্য বিষয়। বাড়ির নকশা ও নির্মাণের সময় বাড়ির অন্দর কী পরিমাণে পরিবেশ বান্ধব সেটি খেয়াল রাখা তাই খুবই গুরুত্বপূর্ণ। টেকসই নির্মাণের একটি প্রয়োজনীয় বিষয় হলো নকশা থেকে শুরু করে নির্মাণ কাজ ও পরবর্তী তদারকির জন্য প্রতিটি জায়গায় উপযুক্ত মানুষ নিয়োগ। দক্ষ ও উপযুক্ত ব্যক্তিদের মাধ্যমে টেকসই নির্মাণের উদ্দেশ্য পূরণ করা যাবে সবচেয়ে ভালোভাবে। আধুনিক যুগ হলো নিজের ও সকলের মঙ্গলের কথা বিবেচনা করে নির্মাণের যুগ, আর তাই টেকসই নির্মাণই এখন হয়ে উঠছে নির্মাণের মূলধারা।